নিউ মোটো ব্লগিং ভিডিও। আজকে আমি অনেকদিন পরে মোটো ব্লগ করছি। এটা প্রায় আপনার 15 দিন পরে আজকে ভিডিও রেকর্ড করছি। হয়তো 1-2 দিনের মধ্যে, এটা অবশ্যই 1 দিনের মধ্যে ছেড়ে দেবো। আজকের ভিডিওটা আমি একটু একাই ছিলাম বলতে বাড়িতে কোনো কাজ ছিল না। এখানে আজকে বেশি কথা বললাম না, চলেন এখান থেকে এগিয়ে যাই। গাইড দেখাচ্ছি আমার মোটো ব্লগিং সেটা। এখানে গাইড দেখতে পাচ্ছেন, হলুদ ইন্ডিকেটার লাইট জ্বলে আছে। ওকে 1 লিটার, হ্যাঁ 1 লিটার হ্যাঁ। টপটা নিয়ে না, এখনো পিছনে বাইক সাইড ম্যাচ। अरे कौन भौंक रहा है ये? ইন্ডিয়ার দিকে ড্যামের পানি ছাড়ার কারণে এখানে পানি অনেক বেড়ে গেছে। এটা আমার স্কুল যেখান থেকে পড়ালেখা শুরু করেছিলাম, আজকে কাউকে পাওয়া যেত না। এমনি সময় সবাই পাওয়া যেত, তো আজকে ভিডিও বানার জন্য বেরোচ্ছে, কাউকে পাওয়া যেত না। কি অবস্থা ব্লগ করছো নাকি? আর কি করবো, আচ্ছা দেখা হচ্ছে। এখান থেকে আমি যাচ্ছি হুজরাপুরের সাইডে আমার একটা ফ্রেন্ড আছে, দেখি ওকে যদি পাওয়া যায় ওখান থেকে ওকে উঠে নেবো। এই যে দেখুন আমাদের সাহিব ভাইয়া আগের বার এসেছিল। এবার যদি না বলেছো তোমার কিছু বোঝা, দেখো সন্ধ্যা কিন্তু হয়নি, 5:30 কি বলবো। আচ্ছা চলো চাটে আসি। যাক শেষ আমাদের সাহিব ভাই মেনেছে, কিছু বলতে আরো সমস্যা নেই। হয়ে গেলো, তুমি যা কথা বলছো আমি যা কথা বলছি সব একসাথে রেকর্ড হয়েছে, বুঝতে পারলে? হ্যাঁ এই জিনিসটা যেটা লাগা আছে এটা কিনা হেলমেটে লাগিয়ে ভিডিও বানানো আছে। বাইকের মোবিল আপনার 1000 পার হয়ে গেছে, চেঞ্জ করাতে হবে জরুরি হয়ে গেছে। সময় যেতে গেছে, কখন 1000 চলে গেলো তার ঠিক নাই, আবার সার্ভিস করাতে হবে। একে কথা বলছি। হ্যাঁ এটা হচ্ছে আমার ভাইয়ের হোন্ডা। নিজে কিন্তু সময় আছে ভাই, ছোট অত বড় না, বুঝছো? আসলে ক্লাসে এই জায়গাটা একটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটা ভান যে আছে ক্লাসের তাদের, যার কারণে অনেক প্রবলেম করছে, ব্রেকও ঠিকভাবে লাগছে না। এই যে দেখতে পাচ্ছেন হয়তো। হ্যাঁ অনেকজন বলে যে আমার চ্যানেলের নামটা পড়তে দম বাড়ে, কিন্তু আসলে কি করবো, চ্যানেলটা তো আমার ওভাবে নামটা রেখেছি, প্রথমে নাম রেখেছিলাম, তো এই কারণে চেঞ্জ করার কোনো ইচ্ছা নেই। হয়েছে না এত সাজে গুজু। আমি গার্লফ্রেন্ড তখনও বানাইনি আর এখনো বানাবো না, নাকি না এত ঢুকে। বড় হইলে কি হলো, ওই কি গালিতে চলে যাবে নাকি? আমরা ছোট হলে কি হলো, আমাদের রেসপেক্ট নাই। বড় যত হয়ে ভুল হলে ভুল ধরে দেবে, বুঝছো? ধরুন চাটা নিয়ে ভাই লাল চা জানো তো, সাইকেল রাইড করবো, তার জন্য সাইকেলটা ঠিক হওয়া লাগবে, বুঝছো? আবার নতুন সাইকেল আমি ভাবছি তুমি কোনটার কথা বলছো। সাইকেল দেখলাম একটা নতুন, চাইলে এই যে দেখেন চেহারাটা, আপনি দেখেন এই চেহারা কথা দেখতে পান, বেশি কিছু না, গুলি মারা দেবেন। তো ক্যাবে যেতে লাগছে গো, গাড়ি চালাবো মা গো টুর লাভ। দেখো ফেস দেখা মেয়েদের মতো লজ্জা পেয়েছে। বন্ধু করছো ভুলে গেছো তুমি, হেলমেট কি হবে শার্ট এহে তোমাকে চাইছিলাম, তোমার পাইনি, কি করবো? একে নাম দিবা, এতে সুন্দর হয়ে তো। গাড়ি তৈরি হয়েছে কি জানো? আচ্ছা যাও তাহলে, দেখা হচ্ছে। আমি ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিয়ে নিলাম। হ্যাঁ গাড়িটার প্রতি আমার কেমন সুন্দর লাগে, ঘুরে চলে আসবো কিছুক্ষণ নাই, কিছুক্ষণ ঘুরে চলে আসবো।
Hello, your what's up guys? Camera is on back to another new না another day. কারণ আমি গতকালকে ভিডিও শেষ করিনি, আমি রাত্রে চলে গেছিলাম বাসায় পৌঁছে আমার কোনো কিছু করাই হয়নি। এই কারণে আজকে তো এলাম এই ভাঙা চলে রাস্তার এখানে আপলোড করতে। আরেকটা কথা, আমি মানে 4K এখনই খেয়াল করলাম যে আমার 4K মোড করা ছিল, অনেকগুলো জিনিস আমি রেকর্ড করতে পারিনি, এখন অনেক প্রবলেম হচ্ছে। যেহেতু আপনারা মাইন্ড করবেন, অনেকগুলো কাজ কেটেও গেছে। ভাই সাবধানে ছোট ভাই, আমি যেতাম একটা লেগে 50 অক্টেন নিলে 50 টাকা। চল না যাই, আমাকে সবাই বলে চাবিটাকে উল্টা করে রাখ। প্র্যাঙ্ক হলো না কি হলো আমি চলো তোমাকে বলি। আসলে আমি এখন দাঁড়িয়ে আছি তো, ক্যামেরা লাগা আছে, অন করা আছে। ওরা ভাবছে যে কে এটা, মানে কোথাও তো ভিডিও ছাড়ে। হ্যাঁ, ওরা প্রথম তাকাইলো, তাকে চলে গেল ওদিক। আমি ভাবছি ব্যাপারটা কি। মুডটা একটু ভালো হয়েছে, মুড অফই ছিল বুঝছো, আমার কালকে চলে আসছে। হ্যাঁ, ওটার জন্য মুড অফ অন্য কিছু জন্য ছিল।